আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। সেফ কোম্পানির আজকে যে ফ্যানটা আপনাদেরকে দেখাবো, এই ফ্যানটি মূলত আমাদের 12 ভোল্ট অর্থাৎ 12 ভোল্টের যেকোনো ব্যাটারি এবং যেকোনো সোলার থেকে সরাসরি চালাতে পারবেন। এটা ওয়ালটন কোম্পানির 5টা পাখা সেভ নামে এই ফ্যানটা। এটা কিন্তু কালারটা হোয়াইট কালার এবং রেড কালার সংযুক্ত, লাল এবং সাদা সংযুক্ত করে এই ফ্যানটা। এই ফ্যানটা সাইজে অনেক বড় এবং 5টা পাখা। আর এটার সাথে রেগুলেটর সিস্টেম আছে। এটা উল্টো পাকে অথবা সিধে পাকে যেদিকেই ঘোরান না কেন, এই ফ্যানটা কিন্তু আসলে আমাদের রানটা করবে খুব সুন্দরভাবে, রেগুলেটর নষ্ট হবে না। এবং এটা কিন্তু এটা যে তলাটা আছে, তলাটা কিন্তু বেশ বড় রাউন্ড। আর এটা কিন্তু অনেক ওয়েটফুল। এটা পড়ে যাওয়া বা পড়ে গিয়ে ভেঙে যাওয়ার মতো কোনো সিস্টেম নাই। এটার সাথে পর্যাপ্ত পরিমাণ তার আছে এবং ওয়ারেন্টি কার্ড সহ আপনারা কিন্তু এই ফ্যানটা পাবেন। এই যে ওয়ারেন্টি কার্ড আছে এটাতে, আমরা এটা রেখে দিয়েছি। আর এটার সাথে প্লাস মাইনাস দুইটা কিন্তু আমাদের কেবলস আছে। আপনারা চাইলে প্লাস মাইনাস কেবলসটা আরও বাড়িয়ে নিতে পারেন এই ক্লিপগুলো বাদ দিয়ে। তো ফ্যানটার দাম পড়বে মাত্র 3000 টাকা। আমরা ডিসকাউন্ট করতেছি 200 টাকা, 2800 টাকায় প্রোডাক্টটা পাবেন। ধন্যবাদ টিএম ইলেকট্রনিক্স। যারা অর্ডার করবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন।